আজকে চলে গিয়েছিলাম অজয় নদীর ধারে, গিয়ে দেখি এক কাকা ডিঙি নিয়ে মাছ ধরছে। তখন কাকাকে ডাকি আমরা নদীর পাড়ে, দেখি কাকা কী কী মাছ পেয়েছে। কাকা চলে এসছে, দেখা যাক কী কী মাছ পেয়েছে কাকা। এই জাল দিয়েই কাকা মাছ ধরে এবং ওই যে গামলার মধ্যে আছে মাছগুলো সব রাখা। দেখি কাকা কত কি দাম চায়। এই মাছগুলো সব বাছা মাছ, কাকার সাথে দাম দর চলছে। কাকা কত কি দাম চায় দেখি। কাকা বেশি দাম চাইছে, 250 টাকা বলছে কাকা দাম। আমরা লাস্টে 100 টাকা বললাম, রাজি হয়ে গিয়েছিল। বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে মাছটা ঠকা হয়েছে না লাভ হয়েছে।